হাই বিয়ার্স, আশা করি সকল মেকার ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম লোপাস ফিল্টারের পার্ট 2 এর ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যেটা আছে, এটা লোপাস ফিল্টার। তো মূলত আমি সার্কিটটা নিয়ে আসার পরে দেখলাম যে আসলে সাউন্ড অনেক কম, সাউন্ড মানে আমার পছন্দ না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 33 কেজি রেজিস্ট্যান্স আছে। এখানে 3টা রেজিস্ট্যান্স ছিল। এই রেজিস্ট্যান্সটার মাঝখানেই গ্যাঞ্জাম। আসলে সার্কিট হয়তোবা কিছুটা হয়তোবা ভুল থাকতে পারে, নয়তো আমার ভুল থাকতে পারে। আমি এটা রিপেয়ারিং করে এখানে 330 কে একটা রেজিস্ট্যান্স দিয়েছি। ছোট যে একটা হলুদ রঙের যে একটা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার, এটা হচ্ছে আপনার 1 ইউএফ 63 ভোল্ট, এটা দিয়েছি। তো মূলত সাব অফার হিসাবে আমি বাজাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটা ফুল লেন্স আছে, আমার কাছে স্পিকার নাই বিধায় আমি এটা দিয়ে টেস্ট করতেছি। আর ফুল লেন্স হিসাবে আমার কাছে সেট আপাতত নাই। দেখতে পাচ্ছেন এখানে একটা মাইক সেট, এটা 62 ওয়াট। ফুল লেন্স হিসাবে একটা 6 ইঞ্চি স্পিকার ব্যবহার করেছি। আমার পিসির সাথে কানেক্ট করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে লোপাস ফিল্টারের লাইনটা দিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সবুজ যে একটা রংটা তারে চলে গেল, এটা মূলত ফুল লেন্স ব্যবহার করার জন্য। আর সাব অফার হিসাবের যে তারটা আসছে দেখতে পাচ্ছেন লাল কালো যে তারটা, এটা দিয়ে এই মেশিনের পিছনে দেখতে পাচ্ছেন জ্যাক লাগানো আছে। তো এই জ্যাকটা থেকেই আপনার সাব অফারের যে সাউন্ড, তো মূলত এটা আমার 16 ট্রানজিস্টারের একটা সেট, অনেক আগের সেট, খুব ভালো সার্ভিস দিচ্ছে আমার নিজে হাতে তৈরি করা। তো সার্কিটটা মোটামুটি আপনার এখন খুব পারফেক্ট, খুব ভালো সাউন্ড। তো আমি আপনার 2টা 15 ইঞ্চি আরসিএফ স্পিকার দিয়ে সাব অফার দিচ্ছি বাজানোর জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি একটা আছে, এটা আপনার ওয়াইফাই স্পিকার, এটা আপনার ফুল লেন্সের জন্য ব্যবহার করব। তো আমার ভিডিওটা যারা আসলে নতুন, যারা নতুন তাদের জন্য। আর পৃথিবীতে আমরা আসলে দেখতে দেখতে শুনতে শুনতে কাজ শিখেছি। তো পৃথিবীতে আমরা আসার কালে কেউ কাজ নিয়ে আসি নাই। তো আমার মূলত ভিডিওটা যারা নতুন তাদের জন্য। আমি এই সার্কিটটা নিয়ে অনেক খাটাখাটনি করেছি, যাক লাস্ট পরিমাণ ফিনিশিংয়ে আর কি হয়েছে আপনাদের দোয়ায়। তো চলুন আমি 20 সেকেন্ডের একটা আপনার ভিডিও দেখি। তো মূলত আপনার এখানে দেখতে পাচ্ছেন আমি ফুল লেন্সের মেন যে মাস্টারটা অফ করে দিলাম, এটা আমার দরকার নেই। প্রথমত আপনাদের সাব অফারের সাউন্ডটা শোনাবো, তারপরে আপনাদের ফুল লেন্সের একটা সাউন্ড শোনাবো। তো চলুন চলে যাই আমার পিসিতে। তো এখানে এই গানটা সংটা করা আছে। তো দেখেন এটা মূলত আপনার সাব অফারের যে সাউন্ড আছে, এটা মূলত আমার টিনের ঘর, এই জন্য অনেক শব্দ হচ্ছে দেখতে পাচ্ছেন। তো এখন আর মনে করেন যে গানটা স্টপ করে দিলাম। আপনারা সবাই জানেন ইউটিউবে এটা অনেকক্ষণ বাজালে কপিরাইট করে। তো চলেন এবার ফুল লেন্স দিয়ে টেস্ট করা যাক। এটা আমার মূলত মাস্টারটা আমি ফুল লেন্সের হাফ দিয়ে দিলাম। আর এখানে সাব অফারের ভলিউম আছে, এখানে ফুল দিয়ে সামান্য একটু কমা রাখছি। আমার যে সাব অফারের যে মেন মেশিনটা, ওটা থেকে আমার ওই স্পিকারটা বাজবে। এটা মূলত হচ্ছে শুধু বেস তৈরি করে দেবে, এটার জন্য একটা পার্শ্ববর্তীতে এমপ্লিফায়ার ব্যবহার করতে হবে, তবে আপনি সাব অফারের সাউন্ডটা পাবেন। তো চলুন এবার ফুল লেন্স সাব অফার সহ 2টা আর কি বাজানো যাক, কেমন বাজে। আপনারা সাউন্ডটা বোঝার জন্য হেডফোন ইউজ করবেন। আর সবাই জানেন আমার টিনের ঘর, সব ঝনঝন করে, সাউন্ড ভালো দেয় না। এখন অনেক রাত, প্রায় 11টা বেজে গেছে। তো চলুন মিউজিকটা শোনা যাক। আমি ফুল লেন্সটা বন্ধ করে দিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার যেখানে ফুল লেন্সের একটা যে এই স্পিকার আছে, 2টা আরসিএফ দেয়া, এটাতে সাব অফারের সাউন্ড হচ্ছে। আর ফুল লেন্স হিসাবে এখন বর্তমানে এটা ব্যবহার করতেছি। আশা করি সকল মেকার ভাইরাই বুঝতে পারছেন, যারা নতুন তারা। এই সার্কিট নিলে পরবর্তীতে যদি আপনাদের একটু কষ্ট করতে চান, তাহলে সার্কিটটা ভালো বাজবে। আর মূলত এরা রেজিস্ট্যান্স মেরে এখানে সাউন্ডটা অনেক কমায় রাখছে, আপনি আপনার মন মতন করে নেবেন। আর বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিতে। তো ভিডিওটা লং করব না, আজ এই পরিমাণই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।